সম্মানিত আমার শ্রদ্ধেয় সিনিয়র টেকনিশিয়ান মহোদয়, আমরা এখন সুইং মেশিনের সমস্ত পার্টস আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এখন এই হেডের সাথে প্রত্যেকটা পার্টস ওয়ান বাই ওয়ান আমরা এখন সেট করব, এটা আমরা দেখাবো। তো চলুন দেখা যাক, আমাদের এক্সপার্ট যে ভাই আছে উনি আমাদেরকে এটা শিখাই দেবেন। ওকে, এই যে মেন রোড লাগাচ্ছি। সবাই ভিডিও দেখতে লাগছে, একটা ভিডিও হোক, সবাই পাবে, সব পাবেন। মেন রোডটা লাগে আগে গলার বুস্টার টাইট দিতে হবে, এই যে স্ক্রুটা। ও মেইন রোডের যে লাগানোর সময় এই স্ক্রুটা কিন্তু অবশ্যই ঢিল রাখতে হবে। হ্যাঁ, রাখার পরে এই ঠিক এই পজিশনে স্ক্রুটা এনে টাইট দিতে হবে, টাইট তাহলে মেন এই এটা গলার বুশটা টাইট হয়ে গেল। টাইট হয়ে গেল। এরপরে কিন্তু গলার বুশের জন্য আর গলার ফুল ঘুরতেছে না, এইটা নড়ে, হ্যাঁ। এইটা করে। হ্যাঁ, শুধু এটা হইলো। এবার এখন ব্যাক বুস্ট লাগাবো, এই যে ব্যাক বুশ। হ্যাঁ, ব্যাক বুশ দেখেন, ব্যাক বুশ কিন্তু এই বরাবর লাগাচ্ছে। বিন আছে, বিনে বিনে লাগিয়ে ওকে, সুন্দরভাবে ছিদ্র ছিদ্র মিলে গেছে, পিন লেগে গেল সুন্দরভাবে পিন। ওকে, এরপরে এই যে ব্যাক কভার। এরপর ব্যাক কভার। ওকে, এটা চাকার ই বলি, এটা ববিন ব্যান্ডার বলি। এই ববিন ব্যান্ডার থেকে যেন মোবাইলে এটা হারায় না যায়, এটা কিন্তু পরবর্তী করতে হবে। দুটো নাট দিয়ে এটা টাইট দিয়ে দিলাম। ওকে, ওকে, এই যে নাট টাইট। এটা হলো স্টিম মোশন লক, এরপর স্টিম মোশন দিয়ে স্টিম মোশন নাট সুন্দরভাবে। এরপর এটা ধরে খুব ভালোভাবে টাইট দিতে হবে, এই যে এরকম ধরে এটা দিয়ে। আবার এটা ঘোরে কিন্তু এই সুইচ ঘোরে না, তার মানে এই স্টিম মোশন নাটটা ভালোভাবে টাইট নাই, এই কারণে এটা ঘুরে না। অবশ্যই জোরে বাড়ি মেরে টাইট দিতে হবে। এই যে শব্দ হয় না? হ্যাঁ, শব্দ হয় কেন? এই শব্দটা, শব্দ কেন হয়? গলাটা এখনো লুজ আছে। আচ্ছা, আচ্ছা, এই যে আমি মেন রোডে দিলাম বেকার রোড দিয়ে হ্যাঁ হবে। দেখেন ওই হালকা শব্দ হচ্ছে, এটাও কিন্তু উনি ধরতে পারছে। এটা কেমনে সমাধান করতে হবে দেখেন, ভিতরে গিয়ে ওই গলাতে বাড়ি মারতে হবে। মেইন রোডে যেটা গলা ছিল, যেটা এখানে টাইট দিচ্ছে, এটা কিন্তু টাইটটা আগে ঢিল করে নিয়ে তারপরে ওইটা সুন্দর করে বাড়ি মেরে পজিশনে এনে তারপরে এই যে টাইট দিচ্ছে। এখন দেখি আর কিন্তু শব্দ নাই, দেখেন এরকম করেন, আর শব্দ নাই। তাহলে কিন্তু চেক লিভার কই? হ্যাঁ, চেক লিভার দিলাম, এখান থেকে চেক লিভারটা এই যে দিয়ে এই যে নাটটা দিয়ে দিল, আটকালো। ওটা ঘুরাতে হবে আর এদিকে কিন্তু নাট টাইট দিতে হবে, বুঝেন কিন্তু সবাই। ও টাইট শেষ। তারপর আচ্ছা, এই সাইডে শব্দ হচ্ছে, উনি সেটাও কিন্তু সমাধান করতেছে। অর্থাৎ এই কোনাটা, এই যে গলাটা টাইট দিছি না, হ্যাঁ, এই কোনাটা এই বডির লগে বাড়ি খাইতেছে। আচ্ছা, এই এই যে কোনা, পেটটা, এই হ্যাঁ। পেটটা এই বডির লগে বাড়ি খাইতেছে, এই জন্য এই শব্দটা এই যে এইখানে যে বাজে যে। হ্যাঁ, বাজে। এটা কি করতে হবে, আমার তো রেট নাই। রেট থাকলে আমি এই কোনাটা এখন কাইটা দিতাম। আচ্ছা, কোন কোনা?
এই যে বলে এবার দাঁতে চৌকি লাগাচ্ছে, দেখেন দেখি দেখি কীভাবে লাগালেন। এই ধরে এটা এখানে চলে গেল, এই যে দাঁতের জায়গাটা ওখানে চলে যাবে, ঠিক এই পজিশনে। এটা কতটুকু পিসিল রাখতে হবে, কতটুকু মানে লুজ রাখতে হবে, এটা আমার বলে দিও। হ্যাঁ তা তো বলুন, ছাড়েন। ওইটা সুন্দর করে দিয়ে এই যে নাট টাইট দিয়ে দিল। হ্যাঁ এই যেভাবে লুজও না বেশি টাইটও না, দেখি। এইভাবে। এটা কিন্তু এইদিকে নড়ে না, না এইদিকে নড়বে না, এদিকেও গজবে না আর বেশি টাইটও হবে না, এখন এই যে যেভাবে দেখি, থাকবে। এখন কিন্তু খুব ইজিভাবেই হ্যাঁ। থাকবে, বুঝতে হবে কিন্তু। দেখেন এইদিকে গজে কিনা দেখেন, এদিকে বোঝে না কিন্তু এদিকে স্মুথ হয়। এমন একটা পজিশন করতে হবে এরকম স্মুথ হবে, কিন্তু এইদিকে আবার গুজবে না, ঠিক এইভাবেই দিতে হবে। এরপরে এইটা দিলাম, ওটা হলো এমব্রয়ডারির ভিডিও হচ্ছে। কেমন জিজ্ঞেস করতো মেশিনটা কেমন হবে? মেশিন এমব্রয়ডারি কোনটা এটা? এটা এমব্রয়ডারি রড। এমব্রয়ডারি রড। আগে এইটা হলো ছোট ক্যারাম সেট, এই যে বলালা গোটলা, হ্যাঁ জি, এই বলটা থাকবে এই যে দাঁতের চকিতে, দাঁতের চোখের মধ্যে ঢুকে যাবে, হ্যাঁ। একটা এইটার মধ্যে ঢুকে যাবে। এরপরে এই বউটা ভিডিও পাবেন, তারপর আপনারা আরেকবার সেট করবেন। এইভাবে ছুরি না হয় তাহলে এটাকে ছোট বড় করতে হবে। সেটিং করে, হ্যাঁ? এখন লেগে গেছে, এর মধ্যে লেগে গেছে দাঁতে। দেখি ওভাবে নড়ে না, ওভাবে নড়ে, ঠিক আছে। এটা ছাড়েন। হালকা নড়ে এখন। তারপরে এই যে কান এই যেখানে লাগে নাই, ভিতরে যায় নাই। এই নিচের অংশ একটা দুইটা তিনটা। হ্যাঁ, আচ্ছা এবার আগে দেবো কানেকটেন, হ্যাঁ? এই যে আপনি যেটা দেখতেছেন দেখে আমাদের বলে দেন, ঠিক। মানে এমন এমন উল্টো পাল্টা আছে নাকি ওটা উল্টা ভাব আছে, সেটাই এই বলতে। যে এই মারের লগে এই মারটা মিল আছে কিনা দেখলাম, একটু আচ্ছা থাকলে জাম হয়ে যাবে। এই সেটটা চিকুন, এই সেটটা একটু মোটা, মোটা সেটটা আপনার সামনে দিয়ে থাকবে, মানে এই মোট ঘুরে দিই মেশিনটা টাইট চলবে, ফিটিংটা। শিখতেছেন, সবাই শিখতেছেন? আপনি ওটা শেখেন না, শিখতেছেন? পরে বোঝা যাবে না, নামটা লিস্ট আউট করে যখন ঝুলাবো তখন বুঝতে পারবেন। এগুলো আশা করি কোনো সমস্যা নাই। এখান থেকে যে এখানে কারিশমা হবে যে কে কতটুকু নিয়ে গেছে। একদম কাট করে দাম করে দেওয়া। এটা কিভাবে দিলেন? ও ঠিক যেভাবে খুলছিলাম ওইভাবে। হ্যাঁ খুলে ওই নাটটা ক্যামেরা টাইট দেবো, ছিল এটিকে নাটটা টাইট দিয়ে সেট করে নিলাম। শেষ।
দেখেন চিমটাটা কেমনে কেমনে আরেকবার বাইর করেন চিমটাটা। এভাবে ঢুকবে, ঢুকে এই যে এটার ভিতরে লাগবে আরেকবার বাইর করেন একটু। বল ছাড়া গোটলা এই যে বসে গেল। হ্যাঁ বড় গোট লাইন আপ লাগা লাগে। কে কে এর ক্যারিয়ার রড দেখেন কেমনে ঢুকাচ্ছে। ববিন থেকে আসলো এই যে ববিনে। এটা কেমনে বসালেন স্যার আপনার এইটা কিন্তু পজিশন বল বাল বসাচ্ছে এই যে বয়স আছে এটার মাপ দেখেন কোনটা। এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটা কিন্তু কোন অ্যাঙ্গেলে রাখবেন এটা তো বুঝতে হবে আপনার। এই যে দাগটা দাঁড়ান কেমনে কি করলেন। এইটা টাইট দিতে হবে ঠিক এইটা সাথে এইটা লেভেল একবার এইটার সাথে এই যে এটার সাথে এটা কিন্তু একদম সোজা বরাবর লেভেল থাকবে। আচ্ছা মাপটা হলো এই আঙুলে মাথা আঙ্গুলের মাথা নকের আঙ্গুল তো আঙ্গুল এক না তো তো 1 cm বা 1.5 cm মাপ দিতে কত মিলিমিটার কত সেন্টিমিটার মিলিমিটার কত মিলিমিটার একটু দেখে দিন এটা কত মিলিমিটার ভাই শুয়ে যাবে শুয়ে যাবে। এই যে সুইটা এখানে ছিল এই এটা মিলি খারাপ হয়ে গেলে সুই লাগার জন্য একটা লাগানো নিয়ম হচ্ছে রেঞ্জ বোর্ড রেস বোর্ড বডি রেস বডি রেস রেস বডি এটাই মেইন জিনিস এখানেই প্রবলেমটা বেশি হবে বেশি লাগবে পুলিশ এখনো বেশি লাগবে এটাই পরিশ্রমের জায়গা এখানেই প্রবলেম হবে সুতা কেটে যাবে এই জায়গাতে খালি তেল দিবেন আমরা তো খালি উলন লাগবো না তেল দিলে কাজে বাকি হয়ে যায় না এমনি বাকি হয়ে যায় এগুলো নয়েজ না দিই ববিন কেস এরপরে রেস বডি লাগার পর ববিন কেস লাগানো। না মাপ দি এই যে মাপ মাপ আনতে সেই মাপের সময় চলে আসছে। সেটেল বডি লাগানো হয়েছে স্যার। এই যে মাপ দিচ্ছি কিন্তু মাপটা তো আগে আমরা দেখিয়েছি তারপর মাপটা আরেকবার দেখাই। মাপটা ফাইনালি কোন অ্যাঙ্গেলে ওই সুতো যে উঠে যে সেগুলো কোথায় রাখবে কঠিন হয়ে যাবে মাপটা আমরা সুন্দরভাবে আপনাদেরকে শেখাই দিচ্ছি। মাপটা এটাই মাপটা কি ঠিক আছে আর এগুলো জাস্ট টাইট দিচ্ছে আর কি টাইট দিয়ে ফাইনালি তো এখন ফাইনাল চেক দিচ্ছে এই জন্য মেশিন টাইট দিয়ে দিচ্ছে। আধা ঘন্টা আধা ঘন্টাটা ক্লাস এটা A to Z আপনার যেতন আমি বুঝাইছি জীবনে কেউ এরকম বুঝাবে না। না এই যে না সময় বুঝিনি সেটা গাধা। কথা যদি না কইতাম আর কাতে হয়ে যাবে আরো আরেকটা কইরা দিয়া সরে দিতাম। এই যে মাপটা নিলাম এই যে মাপ দেখেন হ্যাঁ, মাপুকে দেন আমি দেখি আমার কাছে দেন এইদিকে দেন আমি মাপটা আর একবার সুন্দর করে দিয়ে দেই দয়া একদম ধরেন মাপটা দেখে নেন দাঁড়ান সরে দেন সুইটা থাকবে কিন্তু সুইয়ের ওই দেখেন লাইট দেন এখানে ওদিক এই যে সুইয়ের এই যে সুইটা কিন্তু ঠিক এইভাবে থাকবে মানে ছিদ্রটা একবার এইদিকে থাকবে এইদিকে থাকবে সুই উপরের দিকে। এরপর আস্তে আস্তে ঢুকান দেখেন স্টপ আপনি দেখেন একটা কলম দেন এই যে ছিদ্রটা ঠিক এই বরাবর থাকবে এই যে এটাতে এটা ধর তাহলে দুইটা একসাথে এটা ঠিক আছে ভালোগুলো লক্ষ্য করেন এই ছিদ্রটা এইটার মধ্যে দিয়ে এই যে এটার মধ্যে দিয়ে ঠিক এখানে থাকবে এই যে এই কালোর উপরে। এবার একটু ঘুরান আর একটু ঘুরান আমি বলে দিচ্ছি না এইভাবে যখন এটা উঠে যাচ্ছে হ্যাঁ আরেকটা পেজ দেন
দেন পেজ দেন, পেজ দিতে থাকেন, আমি আবার দেখাই দিচ্ছি। পেজ দেন, যেভাবে ছিল ওইভাবে পেজ দেন, শুধু ঘুরান, আপনি ঘুরান, আস্তে আস্তে ঘুরান, একদিকে ঘুরাবেন, একদিকে এবার ঘুরাতে থাকেন। ওই দেখেন আবার চলে আইছে, এই যে এই যেখানে চলে আইছে। তার মানে আপনি বুঝলেন, সবসময় দেন দেন, অর্থাৎ এই সুইয়ের পজিশনটা রাখতে হবে এই বরাবর, এই যে দাগ, এই এতটুকু থাকে, তাই তো, এই এটা ওকে স্যার পজিশন করে লাট কোথায় টাইট দিই একটা নাট আছে দেখেন, এই যে নাট, এটা নিচে নামান। এই যে নিচে নাট, ওই নাটে